প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইটস অ্যান্ড টেস্ট থেকে ইমা জাহান। আজকে করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে পিঙ্ক সস পাস্তা। খুবই সহজেই পাস্তাটা তৈরি করে বাসায় খেতে পারবেন, রেস্টুরেন্টের কথা ভুলেই যাবেন। এই পাস্তাটা এতটাই লোভনীয় যে একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। লোভনীয় এই পাস্তাটা খুবই ক্রিমি এবং মুখে লেগে থাকার মতো মজার একটা পাস্তা। ঠিক রেস্টুরেন্টের মতো অল্প কিছু উপকরণ দিয়ে কীভাবে বাসায় তৈরি করবেন আজকে দেখাবো সেই রেসিপি। পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আসুন শুরু করি। প্রথমে একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 1 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ তেল দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি 2 কাপ পাইপ পাস্তা। আপনারা চাইলে যে কোনো পাস্তা নিতে পারেন। যদি আপনাদের বেশি প্রয়োজন হয় তাহলে রেসিপি ডাবল করে নেবেন। পাইপ পাস্তাটা এভাবে করে সেদ্ধ করে নিতে হবে প্রায় 80% পর্যন্ত সেদ্ধ করে আমি এটাকে তুলে নিব। এবারে হোয়াইট সসটা তৈরি করে নিচ্ছি। এবারে একই প্যানে আমি এখানে 2 টেবিল চামচ বাটার নিয়ে নিচ্ছি। অবশ্যই বাটারটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা, অল পারপাস যে ময়দাটা দেওয়ার সাথে সাথে একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যেন দলা পেকে না যায়। নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে এরকম ফেনা চলে আসছে, ফেনা হয়ে আসছে। এই অবস্থায় চুলার আঁচটা একদম লো করে রাখতে হবে। এবারে এতে অ্যাড করব 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1/2 চা চামচ সাদা মরিচের গুঁড়া। অ্যাড করছি 1 টেবিল চামচ চিনি। এবার আমি এখানে অ্যাড করব 400 ml ঠান্ডা দুধ। এই দুধটা অবশ্যই ফ্রিজের ঠান্ডা দুধ হতে হবে। আমি আগে থেকে দুধটা জাল করে ফ্রিজে ঠান্ডা হতে দিয়েছিলাম। অল্প কিছু দুধ দিয়ে প্রথমে নেড়ে নিচ্ছি, কারণ একসাথে দিলে ময়দাগুলো দলা পেকে যেতে পারে। একটু খেয়াল করুন কিভাবে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে দুধটা ঢেলে দিতে হবে। সমস্ত দুধ একসাথে দেওয়া যাবে না। একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এটা অনবরত নাড়তে হবে যেন দলা পেকে না যায়। এবারে একটা স্প্যাচুলা দিয়ে তলাতে এভাবে করে নেড়ে নিতে হবে। আস্তে আস্তে নাড়তে থাকবেন আর চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবেন। এবারে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ লবণ। নাড়তে নাড়তে একটা পর্যায়ে এইভাবে করে ঠিক হয়ে আসবে। ঠিক হয়ে এসে লবণ এবং চিনির পরিমাণটা একটু চেক করে নেবেন। যদি মুখে টেস্ট ঠিক মতো আসে তাহলে তুলে ফেলবেন। আমারটা ঠিক মতোই ছিল। ওই প্যানে আমি এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটারটা দিয়ে আমি এখানে অ্যাড করব রসুন কুচি। রসুনটা এইভাবে করে কুচি করে নেবেন। রসুন কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এরপরে অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মিক্স হার্বসটা অবশ্যই ব্যবহার করবেন। যদি মিক্স হার্বসটা না থাকে তাহলে ড্রাই অরিগানোটাও ব্যবহার করতে পারেন। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ জুলিয়ান কাট করা মুরগির মাংস এবং 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এখানে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করবেন না, তাহলে কালারটা কিন্তু অন্যরকম চলে আসবে। এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ। চেষ্টা করবেন টমেটো কেচাপটাই ব্যবহার করার জন্য, এতে টেস্টটা আরও বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি
1 টেবিল চামচ চিলি সস ও হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে অ্যাড করব ক্যাপসিকাম। আমি 2 রকমের ক্যাপসিকাম অ্যাড করছি, আপনারা চাইলে 1 রকমেরও করতে পারেন। একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ টেস্টিং সল্ট। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার দিব আগে থেকে তৈরি করে রাখা হোয়াইট সসটা। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে এরপরে আমি এখানে অ্যাড করব আমার আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। এ পর্যায়ে চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে নেবেন এবং ভালো করে পাস্তার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। আমার প্যানটা একটু ছোট হয়ে গিয়েছিল, আপনারা আরেকটু বড় প্যানে নেবেন, তাহলে নাড়তে চাড়তে সুবিধা হবে। এবারে নেড়েচেড়ে আমি আমার পাস্তাটা তুলে নিব এবং গরম গরম পরিবেশন করব। এখানে আরেকটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, সেটা হচ্ছে হোয়াইট সস পাস্তাটা যখন আমি বানিয়েছিলাম সবার লাস্টে আমি একটা স্লাইস চিজ দিয়েছিলাম। এই স্লাইস চিজটা দিলে পাস্তাটার যে থিকনেসটা একটু চিজি টাইপের হয়, ওইটা আপনারা চাইলে ব্যবহারও করতে পারেন, স্কিপও করতে পারেন। এবারে 2 থেকে 3 মিনিটের মতো আমি নেড়েচেড়ে রান্না করে তুলে ফেলব। গরম গরম পরিবেশন করব ফ্যামিলির সবার সাথে। আপনারাও চাইলে ঠিক এই একই রেসিপি দেখে পাস্তাটা তৈরি করে খেতে পারেন। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এমন মজার মজার আরও সব রেসিপি পেতে ইটস অ্যান্ড ট্রিটসের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আর একটা কথা, দয়া করে কেউ খাবার অপচয় করবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ইটস অ্যান্ড ট্রিটসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।